যৌথ অভিযান চালিয়ে নিষিদ্ধ কাফ সিরাপ সহ একজনকে গ্রেফতার করল এসওজি ও শিলিগুড়ি থানার সাদা পোশাকের পুলিশ। ধৃতের নাম রামকৃষ্ণ। জানা গিয়েছে, শিলিগুড়ির 25 নম্বর ওয়ার্ডের পিএনটি গলিতে কাফ সিরাপ নিয়ে দাঁড়িয়েছিল ধৃত। কাফ সিরাপগুলি অন্যত্র পাচারের উদ্দেশ্য ছিল। এদিকে বিষয়টি জানতে পেরে সেখানে অভিযান চালায় এসওজি ও শিলিগুড়ি থানার সাদা পোশাকের পুলিশ। ধৃতের কাছ থেকে 100 বোতল নিষিদ্ধ কাফ সিরাপ উদ্ধার করে পুলিশ, যার আনুমানিক বাজার মূল্য 50 থেকে 60 হাজার টাকা। আগামীকাল ধৃতকে শিলিগুড়ি আদালতে তোলা হবে। শিলিগুড়ি থানার যৌথ অভিযানে শিলিগুড়ি মন্ডল পুলিশ সিল তো হয়ে গেছে। ওই ওই ইয়ে এদিকে এদিকে শিলিগুড়ি থানার যৌথ অভিযানে শিলিগুড়ি মন্ডল পুলিশ সিল তো হয়ে গেছে। ওই ওই ইয়ে